আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো দেখতেই পারছেন আমার শিকারি ঘুঘু পাখি। অনেকেই প্রশ্ন করে থাকেন যে ভাই ঘুঘু পাখি কিভাবে শিকারি করব। ভাই শুধু ঘুঘু পাখি না, যে কোনো পাখি বা যে পাখি হোক পশু হোক, আপনি যদি ওই প্রাণীটার সাথে মিশেন, ওকে সময় দেন, তাহলে কিন্তু ও এমনিতেই আপনার সাথে থাকবে এবং আপনার কথা শুনবে। ও আপনাকে যখন চিনতে পারবে, তখন কিন্তু আপনার সাথেই থাকবে, আপনার ভক্ত হয়ে যাবে। সাধারণত পশু পাখি মানুষ দেখলে ভয় পায়, দূরে দূরে থাকে, কাছে আসতে চায় না। আর সেই পশু পাখি যদি আপনি তার সাথে মিশে তার ভয় ভাঙিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু সে আপনাকে চিনে নেবে এবং আপনার সাথেই সবসময় থাকবে। তো এভাবেই কিন্তু আসলে পশু পাখি শিকারি করা সম্ভব। আর ঘুঘু পাখিটা আসলে শিকারি করা অনেক কঠিন। ঘুঘু পাখিটা অনেক চালাক প্রাণী। ঘুঘু পাখি যদি আপনি শিকারি করতে চান, তাহলে একবারে ছোট্ট বাচ্চা থেকে আপনাকে লালন পালন করতে হবে। তখন ছোট্ট বাচ্চা যদি আপনি লালন পালন করেন, তাহলে কিন্তু ওই পাখিটা আপনার কথা শুনবে এবং আপনাকে দেখে ভয় পাবে না, সে আপনার শিকারী হয়ে যাবে। মানুষের ভালোবাসা পেলে সব প্রাণীই কিন্তু শিকারী হয়ে যায়। সবচেয়ে বড় কথা হচ্ছে মানুষের ভালোবাসা। মানুষের ভালোবাসা পেলে শুধু পাখি নয়, সব কিছুই শিকারী হয়ে যাবে, সব কিছুই আপনার আনুগত্য হয়ে যাবে। তো ভিউয়ার্স, আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি যে কিভাবে আপনারা পশু পাখি শিকারি করবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন। আর আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আজকের মতো এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।